মহান বিজয়ের মাস ডিসেম্বর। লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয় লাভ করেছিলাম। সেই সকল শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে শুরু করছি আমাদের কবিতা নিয়ে নিয়মিত আয়োজন স্বরশীলন। আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় আমরা আপনাদের পাশে পাব। চলুন শুরুতেই বিখ্যাত কবিদের লেখা কিছু কবিতা শুনে আসি। সব কিছু তামাদি হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে সময়। যেন অগোছালো এই চারপাশ, বনভূমি ছায়াতল। চোখের নোনতা জলে স্বাধীনতা ডুবে আছে। কালো হাতে রাতের বিকার, বড় ব্যথা এই বুকে। রক্তের ধারা লেগে ফুলের পাপড়ি কাঁদে। আজও যেন অভিশাপ ঘুরে ফেরে, বাঁশ ঝাড়ে ভূতের আছড় লেগে মূর্ছা যায় কিষানের মেয়ে। ও চাঁদ, তুমি কি দেখছো চেয়ে সন্তানের মরা লাশ পড়ে আছে দুপুরের তাজা ঘাসে, পচে গলে একাকার, কেউ তা পায়নি। মা কাঁদছে বসে কোন সুদূরে গাঁয়ের পথে, কিষানের ভাঙা ঘরে ফেরেনি ছেলে তার। কোন মিছিলে দিয়েছে পরাণ, তাজা নল ঢুকে গেছে হৃৎপিণ্ড ছিঁড়ে খুঁড়ে। সেই সব তামাদি দিনের কথা কেন যেন ফিরছে অভিসম্পাতের হাত, যেন নেচে ওঠে কত সুখে ছিনিমিনি খেলছে খেয়ালে। ইতিহাস এই সব নীল বর্ণ জ্যোতি কথা ঠিক ঠিক মনে রাখবে। কে তুমি শত্রু কিংবা মিত্র ছিলে, তাজা লাশ পচে গেলে কোন গহ্বর সৃষ্টি করলো, কোথায় ঠিকানা, জানে কোন মহাকাল, কোথায় কবর। স্বাধীনতা দুই হাতে ভরে নিলে রক্তের জুঁই ফুল, তামাদি দিনের গন্ধ পোড়া মাঠে চিহ্ন মুছে দেয় সন্তানের আত্মাহুতি। এ ঘাতক তোমাকে ঠিক ঠিক চিনিয়ে দেবে। মহাকাল দাঁড়িয়ে দুয়ারে দেখো, বিজয়ের পতাকা চিরকাল উড়বে জানি স্বপ্নের শীর্ষ দেশে। নিজেকে বাঁচাতে পরে নাও হরিৎ পোশাক, সবুজ শাড়িটি পরো ম্যাচ করে। প্রজাপতিরা যেমন জন্ম জন্মান্তর ধরে হয়ে থাকে পাতার মতন, প্রাণের ওপরে আজ লতাগুল্ম পত্রগুচ্ছ রেখে তোমাকে বাঁচতে হবে। হতভম্ব সন্ততি তোমার, নিসর্গের ঢাল ধরো বক্ষ রজ্জে। নিসর্গের ঢাল ধরো বক্ষস্থলে, যেন হত্যাকারীরা এখন ভাবে বৃক্ষরাজি বুঝি। বাতাসে দোলাই ফুল, অবিরাম পুষ্পের বাহার। যেন শত্রুরাও পড়ে আছে সবুজ কামিজ, শিরস্ত্রাণে লতাপাতা, কামানের উপরে পল্লব ঢেকে রেখে নখ দাঁত লিঙ্গ হিংসা বন্দুকের নল হয়ে গেছে নিরশাক্ত বিষ কাঁটালির ছোট ঝোপ। বাঁচাও বাঁচাও বলে এশিয়ার মানচিত্র তোমার চিৎকার শুনে দোলে বৃক্ষ, নিসর্গ, নিয়ম। মারণাস্ত্র, মনে রেখো ভালোবাসা তোমার আমার। 9 মাস বন্ধু বলে জেনেছি কেবল তোমাকে। বিরোধী নিধন শেষে কতদিন অকারণে তাঁবুর ভেতরে ঢুকে দেখেছি তোমাকে বারবার, কতবার। মনে আছে আমার জ্বালার বুক তোমার কঠিন বুকে লাগাতেই গর্জে উঠে তুমি, বিস্ফোরণে প্রকম্পিত করতে আকাশ। আমাদের ভালোবাসা মুহূর্তেই লুপে নিত অত্যাচারী শত্রুর নিঃশ্বাস। মনে পড়ে তোমার কঠিন নলে আমার তন্দ্রাতুর কপালের মধ্যভাগ রেখে, বুকে রেখে হাত কেটে গেছে আমাদের জঙ্গলের কত কালো রাত। মনে আছে, মনে রেখো আমাদের সেই সব প্রেম ইতিহাস। অথচ তোমাকে আজ সেই আমি
কারাগারে সমর্পণ করে ফিরে যাচ্ছি ঘরে, মানুষকে ভালোবাসি বলে। যদি কোনোদিন আসে আবার দুর্দিন, যেদিন ফুরাবে প্রেম অথবা হবে না প্রেম মানুষে মানুষে, ভেঙে সেই কালো কারাগার আবার প্রণয় হবে মারণাস্ত্র তোমার আমার। শব্দের মালায় আমি তোমাকে গাঁথতে চাই স্বাধীনতা। তুমি ঘরে বাইরে এমন উলুঝুলুল নৃত্যে মেতে আছো, কি আশ্চর্য! আমার কলম কিছুতেই তোমাকে যে ছুঁতেও পারে না। আমি লাল নীল সবুজ সমস্ত রং নিয়ে তোমাকেই সারা বুকে আঁকতে চাই। তুমি নির্মল নিসর্গে সব রং উজাড় করেছ। আমি অতঃপর সরোবর এবং নদীকে ডেকে ডেকে যখন মিনতি করি, এসো আমার সমস্ত বুকে, বুক জুড়ে স্বাধীনতা হও, সারা বুকে ছড়াও অথবা মায়ের দোলনা হও। দেখি নদী বয়ে যায় দেশময়, সরোবর নিজেই নিজের সারা বুকে ছড়ায়। ঘুমের মতো থির মত্ততায় আলোকিত অস্তিত্বের আভা। মানুষকে ডেকে ডেকে বলি, এসো স্বাধীনতা স্বাধীনতা বলে আমরা সোচ্চার হয়ে আকাশকে সচকিত করে তুলি। আর হাওয়ায় ছড়ায় কিছু নতুন গোলাপ। দেখি জানালায় ঝুলে আছে নীল আকাশ, সামনের বাগানে গোলাপ, বুকের মধ্যে তুমি, মনোহর শব্দমালা। বিজয় আমাদের কাছে সবসময়ই আনন্দের। তবে এই বিজয় লাভের আশায় এদেশের মানুষ হারিয়েছিল তাদের কাছের মানুষ, আত্মার মানুষদের। অনেক মা ও বোন হারিয়েছিলেন তাদের সম্ভ্রম। সেই সকল আর্তনাদের কথা ফুটিয়ে তুলেছেন এদেশের কবিরা তাদের কবিতার মাধ্যমে। চলুন আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি আরও কয়েকটি কবিতা। আমি একজন মুক্তিযোদ্ধা, মৃত্যু পেছনে আগে, ভয়ালে বিষার নখর মেলিয়া দিবস রজনী জাগে। কখনো সে ধরে রেজাকার বেশ, কখনো সে খান সেনা, কখনো সে ধরে ধর্ম লেবাস পশ্চিম হতে কেনা, কখনো সে পশি ঢাকা বেতারের সংরক্ষিত ঘরে, খেপা কুকুরের মরণ কামড় হানিচে ক্ষিপ্ত স্বরে। আমি চলিয়াছি চিরনির্ভীক, অবহেলি সব কিছু, নরমুণ্ডের ঢেলা ছড়াইয়া পশ্চাৎ পথপিছু। ভাঙিতেছি স্কুল, ভাঙিতেছি সেতু, স্টিমার জাহাজ লরি, খান সৈন্যরা যেই পথে যায় আমি সেই পথের ওরি। ওরা ভাড়া করা ঘৃণ্য গোলাম, স্বার্থ অন্ধ সব, মিথ্যার কাছে বেকোতে এসেছে স্বদেশের বৈভব। আমরা চলেছি রক্ষা করিতে মা বোনের ইজ্জত, শত শহীদের লোহতে জ্বালানো আমাদের হিম্মত। ভয়াল বিশাল আধার রাত্রে ঘন অরণ্য ছাই, লুণ্ঠিত আর দগ্ধ গ্রামের অনল সম্মুখে ধায়। তাহারি আলোতে চলিয়াছি পথ মৃত্যুর তরবার, হস্তে ধরিয়া কাটিয়া চলেছি খান সেনা অনিবার। এ সোনার দেশের যতদিন রবে একটিও খান সেনা, ততদিন তব মোদের যাত্রা মুহূর্তে থামিবে না। মাঠগুলি পুনঃ ফসলে ফসলে পরিবে রঙিন বেশ, লক্ষ্মীর ঝাঁপি পড়াইয়ে ছড়াইয়ে ভরিবে সকলে দেশ। মায়ের ছেলেরা হবে নির্ভয় সুখ হাসি ভরা ঘরে, দস্যুবিহীন এদেশ আবার শোভিবে সুষমা ভরে। দস্যুবিহীন এদেশ আবার শোভিবে সুষমা ভরে। আমার বুকের মানচিত্রে দৃশ্যমান এক প্রস্থ ক্ষুধার্ত ভূখণ্ড। আহত বাঘের হিংস্রতা নিয়ে অসহায় স্বজনের লাশ আঁকড়ে থাকি। দু চোখে কেবল ধ্বংস, অধঃপাত, মৃত্যুর বিনাশী গান বেজে ওঠে। চতুর্দিকে শোক, জরা দুর্ভিক্ষের করুণ মিছিল। কেবল মন্বন্তর, মহামারী, সাইক্লোন, উন্মুক্ত ধ্বংসের সর্বগ্রাসী থাবা।
হায়, এই দেশে জান্তার কালো বুটে মাপা হয় জমির উর্বরতা। ভুলে যাই চিত্রিত স্বদেশের রূপ। ধান জমি, প্রিয় ঘর, বুকে শুধু না পাওয়ার ব্যর্থ চিৎকার, প্রতিশোধের ব্যগ্র ফনা। দক্ষিণে সাগর, তবু কল্যাণ বয়ে আনেনি কখনো। উত্তরে পাহাড়, তবু বৃষ্টির অমল ধারায় ভেজেনি উত্তপ্ত বুক। মোছেনি গ্লানি, আবহমান দুঃখের প্রতীক, চিরকালীন দুঃস্বপ্নের খেলায় লালিত দেশ। ফসলের ক্ষেতে শুধু নিষ্প্রভ শিকড়। এই যে মনোহর পাখি, সেও সঙ্গীত জানে। এদেশের নদী কবে রক্তে লাল হয়ে গেছে। কৃষক লাঙলের কুটি ধরতে ধরতে নিথর হয়ে গেল। শ্রমিক চিমনির ধোঁয়ার সাথে মেশালো অন্তিম শ্বাস। শিশু এক বিধবা মায়ের কোলে ধুঁকতে ধুঁকতে মারা গেল। বৃদ্ধ ক্ষুধার আবেগ নিয়ে মৃত্যুর বাসর সাজালো। এই তো স্বদেশ। নুলো ভিখারির মতো নুয়ে পড়া দুস্থ অবোধ ধুলোয় জড়ানো দেহ, এই তো স্বদেশ। বিপন্ন এশিয়ার বুকে ধুকে মরছে পৃথিবীর কনিষ্ঠ কন্যা। ঝোপের আড়াল থেকে শিকারীর গুলি যখন বিদ্ধ করে জলের কিনারে আসা হরিণ শাবক এবং ঘুঘুর বাসা, মাছরাঙা হরিয়াল, ধানকুড়ানিয়া পাখি, খয়েরি শালিক, জনপদে প্রান্তরে কামিন মজুর, কিশোরীরা ডুরে সারি জননীর চোখের শিশির। তখন যে মানুষটি মনে মনে ভাবে হরিণ শালিক কিংবা ময়লা মানুষ হোক না ভুলুণ্ঠিত, আমার দায়িত্ব শুধু স্ত্রীপুত্র কন্যার প্রতি। আসলে সে মুদ্দাফরাস, নিজের অজান্তেই হাত ধরে নিয়ে যায় ভালোবাসা প্রিয়জন লাশ কাটা ঘরের নিকটে। মানুষের স্বাধীনতা পশু পাখি জলাশয় শস্যের চারা কিশলয় পণ্যদ্রব্য নয়, যা কিনা আত্মস্বার্থে অনায়াসে বেচা কেনা যায়। শীতল আধারে কেউ ছুঁড়ে দিল ক্ষুরধার সন্দেহ। আমি ততক্ষণ জন্মের প্রাচীর টপকে বেরিয়ে পড়েছি জ্যোৎস্নায়। আমার বেড়ে ওঠার কালে রাজপথে ছিল অমর কাব্যগাথা। তখনও মিছিলের লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, 144 ধারা, কারফিউ, কানুন। বুকের ধুকপুকে তবু শুনেছি জীবনের অভয় বাণী। স্বাধীন ভূখণ্ডের মতো আমার যৌবন কেটেছে বিপন্ন দ্বিধায়, আত্মপ্রতারণা আর অবিশ্বাসকে আলিঙ্গন করে। দুর্ভিক্ষের দারুণ পীড়নে প্রৌরত্ব কেটেছে আমার সত্য মিথ্যের মৌসুমি হাওয়ায়। আমার বার্ধক্য আজ পাপ পুণ্যের মিলিত উদ্যান। আমার মৃত্যু পৃথিবীর শেষতম সত্যের অঙ্গার। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার বিদায় নেওয়ার পালা। বিজয়ের শুদ্ধতা এবং আনন্দ ছড়িয়ে পড়ুক সবার জীবনে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।